আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। আমি অ্যাডভোকেট ফজলুল হক, বর্তমানে জেলা আইনজীবী সমিতিতে আছি। আমার বয়স 60 বছর। আমার পিতা জীবিত নেই, নাম মরহুম জাবেদ আলী মন্ডল। আমি তৎকালীন পাকিস্তান আমলে 1968 সন থেকে 75 সন পর্যন্ত এই থানা আঞ্চলিক ছাত্রলীগের সভাপতি ছিলাম। 1971 সন যুদ্ধের পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি থানা ছাত্র এই আপনার ছাত্র সংগ্রাম পরিষদ, সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের সভাপতি ছিলাম। এখানে কি হয়েছে খুব সংক্ষেপে? সেখানে আমি আমার আজকে যারা উপস্থিত আছে, আমার বন্ধুবান্ধব সিরাজ ভাই সহ অরুণদা আলী হোসেন তালুকদার সহ যারা আমাকে আমাকে সাহায্য করছেন, আমি সভাপতি থাকাকালীন অবস্থা মুক্তিযুদ্ধের পূর্ব মুহূর্তে আমাদের পূর্ব পাকিস্তান সিপিআর বা তৎকালীন আর্মিতে যারা আমাদের যুদ্ধে অংশ নেয় তাদেরকে বিভিন্ন সেন্টারে আমরা খাবার সরবরাহ করছি। এলাকা থেকে ডিম, লাউ, চাল ইত্যাদি কালেকশন করে আমরা দিয়েছি। এরপরে আমি আমার সাথে আমি ইন্ডিয়ায় গিয়েছিলাম। আমার সাথে ছিল ইসাহিদুল ফকির সাহেব, গিয়াসুদ্দিন ফকির, হাসান খান সাহেব। তারপরে ইন্ডিয়াতে আসার পরে আমি আবার সেকেন্ড টাইম ইন্ডিয়া গিয়েছিলাম। সেখানেও 14 দিন ছিলাম। 14 দিন থাকার পরে আমার মা তখন গুরুতর অসুস্থ, প্রায় দিনই উনি মারা যেতেন এমন একটা অবস্থার প্রেক্ষিতে আমি সক্রিয়ভাবে মুক্তিযুদ্ধের সাথে সর্বক্ষণ না থাকলেও আমি পরবর্তী পর্যায়ে যুদ্ধ চলাকালীন সময় এই ফুলপুরের, এই শুধু এই ইউনিয়ন না, সারা ফুলপুরের বিভিন্ন এলাকায় আমি মুক্তিযুদ্ধের সাথে ছিলাম, অস্ত্র নিয়ে যুদ্ধ এতে অংশগ্রহণ করছি। এবং আমার ছাত্রলীগের ভাইরা বা ছাত্র সংগ্রাম পরিষদের ভাইরা আজকে যারা মুক্তিযোদ্ধা আছেন সারা ফুলপুরে, প্রায় সবাই আমাকে চিনেন বিভিন্ন কারণে, সাংগঠনিক কারণে, মুক্তিযুদ্ধের কারণে হোক। আমি আজ পর্যন্ত সেই মুক্তিযুদ্ধের চেতনাকে বিশ্বাস করে এবং মুক্তিযোদ্ধা যারা আছেন যারা নাই তাদের সবার প্রতি শ্রদ্ধা রেখে এখন আমি সেই মুক্তিযুদ্ধের সম্পর্কে কাজ করে যাচ্ছি। আমি যতদিন জীবিত আছি ইনশাল্লাহ এই ধন্যবাদ। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর, আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর, আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ।